অনেকদিন হয়েছে সিরাজগঞ্জে আসছি বেড়ানোর জন্য। আজকে আমি গাজীপুরে চলে যাচ্ছি। আসার সময় আমি গাজীপুর থেকে বাস দিয়ে আসছিলাম। আজকে আমি সিরাজগঞ্জ থেকে গাজীপুরে ট্রেন দিয়ে যাব। তো আজকের আমার ট্রেন জার্নিটা কেমন ছিল, আর আমি সিরাজগঞ্জ থেকে গাজীপুর কোন ট্রেন দিয়ে গেলাম, এবং আমার ট্রেন দিয়ে গাজীপুর যাইতে কতক্ষণ লাগছিল। তো আজকে আপনাদের সাথে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে গাজীপুর জয়দেবপুর পর্যন্ত আমার ট্রেন জার্নিটা কেমন ছিল সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো জানতে হলে পুরো ভিডিওতে আমার সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি সবকিছু গুছিয়ে নিয়ে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। আর এই দিক দিয়ে ভাইয়াও বাইকটা বের করে ফেলছে। আর ভাইয়া আমাকে উল্লাপাড়া ট্রেন স্টেশনে গিয়ে ট্রেনে উঠায় দিয়ে আসবে। এই তো দেরি না করে ঝটপট করে বাইকে উঠে রওনা হয়ে পড়লাম। আর আমার ট্রেন শিডিউল হচ্ছে 2:30-এ, তাই আমরা 30 মিনিট হাতে রেখে 2টার দিকে বাসা থেকে বের হয়ে পড়ছি। আর আজকে ট্রেনের টিকিটটা আমি গতকালকেই বুকিং করে রাখছিলাম। এই যে গতকালকে সকালবেলা ভাইয়া আর আমি উল্লাপাড়া ট্রেন স্টেশনে গিয়ে ট্রেনের শিডিউল দেখে দেন চিত্রা এক্সপ্রেসের একটা টিকিট কেটে সিট বুকিং করলাম। আর একদিন আগে ট্রেনের টিকিট বুকিং করার কারণ হচ্ছে ট্রেনের সিট না পাওয়ার কোনো প্যারা থাকলো না, আর নিশ্চিন্তে জার্নিটা করতে পারবো। আর ধরেন আজকে ট্রেনে ভ্রমণ করব, তো আজকে যদি টিকিটটা কাটতে যায় অনেক সময় ট্রেনের সিটটা পাওয়া যায় না। তার জন্য আমি একদিন আগে ট্রেনের টিকিটটা কেটে ফেলছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আর অপরূপ সৌন্দর্য এই প্রকৃতি দেখতে দেখতে ঝটপট করে রকেটের গতিতে চলে আসলাম আমি আর ভাইয়া উল্লাপাড়া ট্রেন স্টেশনে। খুলনা থেকে ঢাকামুখী চিত্রা এক্সপ্রেস ট্রেন শিডিউলের টাইম 2:30 আগে আমরা ট্রেন স্টেশনে চলে আসলাম। আর এই স্টেশনে আইসা দেখতে পেলাম ঢাকা থেকে খুলনামুখী আন্তনগর একটা ট্রেন দাঁড়ায় আছে। আর হয়তো আমাদের ঢাকামুখী চিত্রা এক্সপ্রেস ট্রেনটি এই ট্রেনটির সাথে সামনের স্টেশন থেকে ক্রসিং করে উল্লাপাড়া ট্রেন স্টেশনের প্ল্যাটফর্মে আসতে আসতে ট্রেন শিডিউলের টাইমটা থেকে একটু লেট হতে পারে। তো এখন কি আর করবে, এখানে বসে বসে কিছুক্ষণ রেস্ট নেই। আর এই দিক দিয়ে দেখতে পেলাম আন্তনগর ট্রেনটি উল্লাপাড়া স্টেশন প্ল্যাটফর্ম থেকে ছেড়ে চলে যাচ্ছে। এই তো বসে বসে আমি অপেক্ষা করতেছিলাম। আর অপেক্ষা জিনিসটা আমার কাছে একদমই ভালো লাগে না। কি আর বলবো, প্রচন্ড গরম লাগতেছিল। আর বৈশা থাকতে থাকতে অপেক্ষা করতে করতে একদমই ভালো লাগতেছিল না। তাই আর বৈশা না থেকে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আর ভাইয়া এই দিক দিয়ে আমার জন্য কোক কিনে নিয়ে আসলো। অনেক গরম লাগতেছিল, আর কোকটা পাই আমি পুরাই খুশি। ঝটপট করে ঢকাঢক করে কয়েক ডোক কোক খেয়ে নিলাম। আর কোকটা খাওয়ার পরে সত্যি অনেক ভালো লাগতেছিল, একদম রিফ্রেশ লাগতেছিল। তো অপেক্ষা করতে করতে অনেকক্ষণ অপেক্ষা করলাম, বাট এখনো ট্রেন আসতেছে না। আর আমি বারবার শুধু রেল লাইনের ওইদিকে তাকায় তাকায় দেখতেছিলাম ট্রেন আসতেছে কিনা। আরো বারবার খালি ঘড়ি দেখতেছিলাম আর সময় দেখতেছিলাম যে 3টা বেজে গেছে, 2:30 ট্রেন এখন পর্যন্ত আসার কোনো খবর নাই। আর ভাইয়া শুধু বলতেছিল, আমি তো বলছিলাম আগেই যে ট্রেন শিডিউলের যে টাইমটা আছে ওই টাইমটা থেকে একটু লেট করেই ট্রেন আসে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর হঠাৎই ঘন্টা বেজে উঠলো। আপনারা তো শুনলেনই, স্টেশন কর্তৃপক্ষ ঘন্টা বাজিয়ে সবাইকে অ্যালার্ট করে বুঝিয়ে দিয়েছে যে ট্রেন চলে আসছে। আর আপনারা তো ওই যে ট্রেনটি দেখতেই পাচ্ছেন, অনেক দূর থেকে সাপের মতো দেখা যাচ্ছে ট্রেনটিকে। আর এই তো ট্রেনটি অলরেডি স্টেশনের প্ল্যাটফর্মে এখানে চলে আসছে। ট্রেনটির আসার কথা ছিল 2:30টার দিকে, ট্রেনটি পুরাই 45 মিনিট লেট করে প্ল্যাটফর্মে আসছে 3:16 দিকে। যাই হোক, কি আর করার, একটু লেট হতেই পারে। আর আমার বগি নাম্বার হচ্ছে ঘ নাম্বার বগি 55 নম্বর সিট। তো এখন তাড়াতাড়ি করে ঘ নাম্বার বগিটা খুঁজে বের করে আমার তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়তে হবে। আর কি বলবো, ট্রেনের ঘ নাম্বার বগিটা একদমই পিছন সাইডে পড়ে গেছে। এই তো ভাইয়া আর আমি ঘ নাম্বার বগিটা খুঁজতে খুঁজতে পেছনের সাইডে আসতে ঘ নাম্বার বগিটা পেয়ে গেছি। আর ট্রেনটি কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে, তাই তাড়াতাড়ি করে ভাইয়ার সাথে হ্যান্ডশেক আর কোলাকুলি করে বিদায় নিয়ে নিলাম। সত্যি বলতে এই বিদায়ের সময়টা অনেক কষ্টদায়ক ছিল। মুখে অনেক হাসি ছিল, বাট ভাইয়াকে ছেড়ে চলে যাচ্ছি তাই অনেক খারাপ লাগতেছিল আমার। এই তো ভাইয়ার কাছ থেকে বিদায় নিয়ে ট্রেনে উঠে বললাম, আর ভাইয়াকে লাস্ট বারের মতো আবারও টাটা দিয়ে দিলাম। জানি না এই সিরাজগঞ্জে আবারও কবে আসা হয়। সত্যি এই যাওয়ার সময়টা আমার কাছে অনেক খারাপ লাগতেছিল, বাট আমি হাসি দিয়ে সেই খারাপ লাগাটা চেপে রাখতেছিলাম। মানুষের আসার সময়টা সত্যি অনেক আনন্দময় হয়ে থাকে, আর যাওয়ার সময়টা অনেক বেদনাদায়ক আর কষ্টদায়ক হয়ে থাকে। যাই হোক, আবারও কখনো যদি সময় হয় তাহলে আবারও বেড়াতে আসবো। এই তো ঘ নাম্বার বগিতে ঢুকে সিট নাম্বারটা দেখে সিট খুঁজে বের করে দেন সিটে বসে বললাম। বাট আমার সিটটা হচ্ছে উইন্ডো সিট, ওই সিটে একজন বসে আছে। আর উনি যমুনা সেতুর পরে নামবে, তাই আর কি ওনাকে আমি কিছু বললাম না। উনি তো সামনে নেমেই যাবে, তারপর আমি ওই সিটে বসবো। আর ট্রেনটা স্টেশনে বেশিক্ষণ দাঁড়ায় নাই, 1-2 মিনিটের মতো দাঁড়াইছিল। ট্রেনে ওঠার সাথে সাথেই ট্রেনটা ছেড়ে দিছে। আর ভাইরে ভাই কি বলবো, এমন একটা সিট পড়ছে কপালে। ট্রেন যাচ্ছে সামনের দিকে আর আমরা সবাই তাকায় আছি পিছনের দিকে। যাই হোক, কি আর করার আছে। এইভাবে আমরা দেখতে দেখতে অলরেডি যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি। এই তো অলরেডি আমরা যমুনা সেতু ব্রিজের এখানে চলে আসলাম। আর এই ট্রেনটি যমুনা সেতুর এখানে আইসা অনেক স্লো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক স্লোলি ধীর গতিতে ট্রেনটি আস্তে আস্তে যমুনা সেতুর উপরে উঠতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যমুনা সেতুর উপর দিয়ে এই ফার্স্ট আমি ট্রেন দিয়ে জার্নি করতেছি। সত্যি বলতে আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে। আর নতুন নতুন কিছু দেখা বা নতুন কিছু উপভোগ করার ভিতরে সত্যি বলতে ভিন্ন লেভেলের একটা আনন্দ আর ভালো লাগা কাজ করে মনের ভিতরে, যেমনটা এখন আমার ফিল হচ্ছে। আর আগে শুধু শুনে আসছিলাম যে যমুনা সেতুর উপর দিয়ে ট্রেন অনেক স্লোলি চলে, আর আজকে আমি সেটা সরাসরি দেখলাম। এই তো দেখতে দেখতে আস্তে আস্তে আমরা যমুনা সেতুটি অলরেডি পার হয়ে গেলাম। আর এই তো যমুনা সেতু পার হয়ে এই স্টেশনটিতে ট্রেন কিছুক্ষণ দাঁড়াইছিল। 3 থেকে 4 মিনিটের মতো এই স্টেশনটিতে ট্রেন ব্রেক দেওয়ার পরে আবারও আমাদের ট্রেনটি ছেড়ে দিছে। আর আমার একটু কোক খাইতে ইচ্ছা করতেছিল, তাই আর কি আপনাদেরকে একটু দেখায় দেখায় কোক খাচ্ছিলাম এই আর কি। আর অনেকক্ষণ একটা না বসে থাকতে থাকতে একদমই ভালো লাগতেছিল না, তাই একটু বগি থেকে বের হয়ে
গেটের এখানে আসলাম একটু বাহিরের পরিবেশটা দেখার জন্য আর একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য। আর কিছুক্ষণ এই গেটের এখানে দাঁড়ায় দাঁড়ায় বাহিরের প্রাকৃতিক পরিবেশটা দেখতেছিলাম, আরো তার সাথে ট্রেনের ঝকঝকানি শব্দটি শুনে সেই ছোট্টবেলার স্কুল জীবনের বইয়ের ট্রেন কবিতাটির কথা মনে পড়ে গেল। ঝক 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 ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরোয় ফের ছুটে যায় মাঠ পুরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। এই তো ট্রেনটির অষ্টমের এখানে আইসা দেখতে পেলাম একটা বেসিং, সেই বেসিং এর এখানে মিরর লাগানো ছিল। তো মিররটা দেখে ক্যামেরাটা অন করে একটু ঢং ঢং করে ভিডিও টিডিও করে নিলাম। তো এই তো অষ্টম থেকে বের হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবারও আমি আমার সিটে এসে বসে পড়লাম। আর বেশিক্ষণ লাগবে না জয়দেবপুর স্টেশনে যাইতে, আমরা প্রায় জয়দেবপুর স্টেশনের কাছাকাছি চলে আসছি। সত্যি বলতে আমার কাছে বাস জার্নি থেকে এই ট্রেন জার্নিটা অনেক ভালো লাগছে। আর সিরাজগঞ্জে যাওয়ার দিন বাস জার্নি করে আমি পুরাই বোরিং হয়ে গেছিলাম। আর আজকে ট্রেন দিয়ে সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে গাজীপুরে ব্যাক করতেছি। এই আজকে সিরাজগঞ্জ থেকে গাজীপুরে ট্রেন জার্নি করে আসার সময় আমি এক সেকেন্ডও বোরিং ফিল করি নাই। সত্যি আমার কাছে অনেক ভালো লাগছে আজকের এই ট্রেন জার্নিটা। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমাদের ট্রেনটি জয়দেবপুর স্টেশনে চলে আসছে। আর এই ট্রেনটি বেশিক্ষণ স্টেশনে দাঁড়াবে না, তাই ঝটপট করে ট্রেনটি থেকে নেমে পড়লাম। আর আজকের আমার এই ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।